ওকে, সো নেক্সট যেই সাউন্ডটা আমরা শিখব, আমরা অলরেডি ফ শিখলাম, ঠ শিখলাম এবং এখন শিখব খ সাউন্ড। ওকে, যেটাকে আমরা কে বলতাম, রাইট? সেটা আমরা লেটার হিসেবে শিখেছিলাম খেই, বাট সাউন্ড হিসেবে এটার উচ্চারণ হচ্ছে খ। এখন মজার ব্যাপার হচ্ছে শুধু এই যে খেই দেখলেই যেটা খ সাউন্ড হবে সেটা তা না। আমরা জানি মাঝে মাঝে সি যেটা, সেটাও কিন্তু খয়ের মতো সাউন্ড হয়, আবার কিউ এটাও কিন্তু খয়ের মতো সাউন্ড হয়। অর্থাৎ খ, তারপর হচ্ছে কি, এটা যে সি, তারপর হচ্ছে কিউ, এই সবগুলো মিলিয়ে কি করতে পারে, আমাদেরকে খ সাউন্ড দিতে পারে। যেমন আমি জাস্ট একটা উদাহরণ দিই, যেমন ধরেন কিং, এর মধ্যে কি আছে, সরাসরি খেই, সো ইটস খ, কিং। তারপর ধরেন ক্যাট, কিন্তু এটা ক্যাটের মধ্যে কি একটা ক আছে না, কিন্তু এটা হবে কি খ, এজন্য হয়ে গেল কি খ্যাট। সো কিং খ্যাট। অ্যান্ড দেন আমরা এটাকে কি বলি, কুইক, কিন্তু উচ্চারণটা হবে কি কুইক। সো এই কুইকের মধ্যে কি আছে, একটা খ সাউন্ড আছে। সো সি, কিউ, খেই, এই তিনটা একসাথে মিলিয়ে আমাদের কি করে, খ সাউন্ডটা প্রদান করে। এখন ইংরেজিতে হাজার হাজার শব্দ রয়েছে যেগুলো হচ্ছে কি খ সাউন্ড দিয়ে শুরু হয়েছে, যেগুলোকে আমরা ক বলে উচ্চারণগুলোকে ভুল করি। সো টু সাউন্ড স্মার্টার, আজকে থেকে আমরা কি করবো, সেগুলোকে খ হিসেবেই সেগুলোকে আমরা প্রনাউন্স করব। ওকে, সো নাও লেটস গেট স্টার্টেড। এই যে শব্দটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটাকে আমরা কি বলি, আমরা বলি কি, মানে হচ্ছে চাবি। বাট এটার রিয়েল প্রনাউন্সিয়েশন এদের কী হবে, এটা যেহেতু খ সাউন্ড দিয়ে শুরু হয়েছে, সো এটা হবে খি, খি, খি। গিমি দ্য খি, গিমি দ্য খি, আমাকে চাবিটা দাও। সো ইটস নো মোর কি, হয়ে গেল কি খি। সো আপনারা কী করবেন, একইভাবে পজ দিবেন এবং 7 বার করে আমাকে ইমিটেট করে বলবেন, সেটা হচ্ছে কি খি, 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 খি। ওকে, দ্য নেক্সট ওয়ার্ড ইজ কল, আমরা বলি কিপ, কিন্তু সেটা ভুল, কারণ এটা হচ্ছে খ, এজন্য হবে কি খিপ। এবং খেয়াল করেন এখানে কিন্তু একটু টান আছে, এজন্য কি করতে হবে, আমাদেরকে বলতে হবে খিপ, খিপ। খিপ মানে কি রাখা। সো খিপ ইট, এটা রাখো। আমি একটা দিয়ে কি বললাম, যে খিপ ইট, এটা তোমার কাছে রাখো। সো ইটস নট কিপ, এটা সবসময় কি হবে খিপ। ওকে, সো খিপ, kept, kept. The next word is, আমরা একটু আগেই বললাম, সেটা হচ্ছে আমরা বলি কিং, কিন্তু উচ্চারণটা কি হবে king। কি বলেন তো, king, king, king. Well, the next one is, আমরা বলি কি কিক। কিক মানে কি লাথি মারা, রাইট? সো এটা কিন্তু কিক না, কি হয়ে গেল কিক, কিক, কিক। কিক হিম হাউ, কিক হিম আউট, মানে কি বের করে দাও, কি করে নিজেরাই বুঝে নেন। সো কিক, সো এটা লাথি হচ্ছে কি, লাথি মারা হচ্ছে কিক না, এটা হচ্ছে কিক, কিক। ফুটবলে কি বলে, কিক ইট। সো পজ 7 বার। অ্যান্ড দেন শিশুরা, তাই না, আমরা কি বলি কিড। সো ইটস নট কিড, ইটস কল কিড, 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 খ কিড, কিড। সো পজ দিয়ে দিয়ে 7 বার করে বলেন কিড, নট কিড। দ্য নেক্সট ওয়ান ইজ কল, আমরা বলি কিল, কিন্তু উচ্চারণটা হবে খিল, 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 খিল। আমরা এর আগে শিখেছিলাম ল, এল, তাই না? সো হয়ে গেল কি কিল। ওকে, সো ডোন্ট কিল, ডোন্ট কিল অ্যানিমালস, ডোন্ট কিল অ্যানিমালস, অর্থাৎ প্রাণীদেরকে মেরো না। সো ইটস নট কিল, ইটস অলওয়েজ কিল, kill. So pause and repeat 7 times after me, right? So it's not kill, এটা হয়ে গেল কি kill. The next one is, আমরা কি বলি দয়ালু, আমরা বলি কি kind, but the pronunciation should be kind, kind, kind. You are so kind. Okay, so no more kind, হয়ে গেল কি kind, kind. Okay, এরপর কিং কোথায় থাকে, রাইট? কিংডমে থাকে। সো আমরা বলি এটাকে কিংডম, বাট দ্য রিয়েল প্রনাউন্সিয়েশন ইজ কিংডম, কিংডম, ডম, কিংডম, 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 কিংডম। সো দিস ইজ দ্য কিং অ্যান্ড ইটস হিজ কিংডম। ওকে, সো ইটস নো মোর কিংডম, উচ্চারণটা হয়ে গেল কি কিংডম। মনে থাকবে, 7 বার বলতে হবে। অ্যান্ড দেন আমরা বলি হচ্ছে কিচেন, রান্নাঘর, বাট দ্য প্রনাউন্সিয়েশন ইজ খ, কিচেন, কিচেন, কিচেন। সো স্ল্যাশের মধ্যে অনেকগুলো সিম্বল দেখতে পাচ্ছেন, এগুলো আমরা এই ভাউল সাউন্ডের মধ্যে আস্তে আস্তে শিখবো। সো তারপরে একেবারে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, নিজে নিজেই উচ্চারণগুলো করতে পারবেন। ইটস কল কিচেন, কিচেন, কিচেন। ওয়ার ইজ ইয়োর মাদার? ওয়েল, মাই মাদার ইজ ইন দ্য কিচেন। ঠিক আছে, সো ইটস কল কিচেন, নট কিচেন।
7 বার। ওকে, এইবার দেখেন ওই যে সি আসছে, বাট এর উচ্চারণটা কি হবে? খ। আমরা বলি ক্যাট, দ্য প্রনাউন্সিয়েশন উড বি খ্যাট। লুক, স্ল্যাশের মধ্যে কিন্তু শুরুতে কি আছে? খ সাউন্ডটা আছে। সো কি বলতে হবে? খ্যাট, খ্যাট, খ্যাট। আই লাইক খ্যাট। ডু ইউ লাইক খ্যাট? ডু ইউ লাইক খ্যাট? Yes, I like cat. So pause and repeat after me 7 times. Cat, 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 cat. Well, আমরা এটাকে বলি come, come. Come here. So it's not come, it must be come. কি বলেন তো? Come, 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 come here, come here. মানে এখানে আসো। Okay? So 7 বার করে বলতে হবে come, come, come. এখানেও কিন্তু সি আছে, বাট খেয়াল করেন স্ল্যাশের মধ্যে কি খ সাউন্ড দেওয়া আছে। খ আ ম খাম। আমরা এটাকে বলি ক্যান। ক্যান ইউ ডু ইট ফর মি? বাট এটা হবে কি খ ক্যান, ক্যান, ক্যান। Well, I think I can help you. I can really help you learn pronunciation. Okay. And which is what I'm doing now, right? So it's not can, এটা হবে can, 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 can. Okay, 7 বার, হ্যাঁ? And then can এর পর কি আসবে? আমরা এটাকে বলি could. could বলি না, আমরা এটাকে বলি could. সো এখন থেকে আমরা could বলবো না, এটাও কি হচ্ছে দেখেন খ সাউন্ড আছে, খ। সো এটা হবে কি could না, could, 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 could. Okay, could you help me? Could you help me? Well, I could meet you tomorrow. I could meet you tomorrow. আমি আগামীকাল তোমার সাথে দেখা করতে পারি। Okay. নেক্সট আমরা এটাকে বলি কি ক্যালেন্ডার, তাই না? পঞ্জিকা, ক্যালেন্ডার। বাট এটার উচ্চারণটা হচ্ছে ক্যালেন্ডা, খ ক্যালেন্ডা। ক্যালেন্ডার না, কি হবে? ক্যালেন্ডা, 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 ক্যালেন্ডা। সো what's date today? Check out the calendar. Check out the calendar. Okay, so calendar is calendar. ব্রিটিশরা আর উচ্চারণ করে না, সো ইটস ক্যালেন্ডার। আমেরিকানরা বলবে ক্যালেন্ডার, ক্যালেন্ডার। ওকে, এবার চলে আসলো আমাদের কি কিউটা। লুক, আমরা এটাকে বলি কিউ, বাট উচ্চারণটা হচ্ছে কিউ, বাট এটা হচ্ছে খ সাউন্ড। লুক, কুইন এর মধ্যে দেয়া আছে কি খ, তারপরে হচ্ছে অন্যান্য সাউন্ড যেগুলো আমরা শিখবো। সো এটা নট কুইন, এটা হচ্ছে কি কুইন, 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 কুইন। একটু টান হবে, কুইন। সো দ্য কিং loves the queen. The king loves the queen. The queen doesn't love the king. Okay, so queen, king, king, queen. And finally, you look another word with Q, but the pronunciation would be ka, right? So আমরা বলি quick, but the pronunciation should be quick, quick. Learn quickly, learn quickly. দ্রুত শেখেন। So come quickly, come না come, so এটা এখন হয়ে যাবে কি come quickly, come quickly, come quickly. Okay, don't worry, I'm coming quickly. Okay, so viewers, look, আমরা 24 consonant sound এর মধ্যে শেষ করলাম কি কি? প sound, ঠ sound and খ sound. So এটাকে আমরা বলি magical sounds. Why it's called magical sounds is because যে এই তিনটা সাউন্ডই যদি আমরা ঠিকঠাক মতো বলতে পারি ফ ঠ খ অনুযায়ী এবং ওয়ার্ডে যদি সেটা প্রয়োগ করি, দেন আমরা প্রায় 30 থেকে 40,000 শব্দের উচ্চারণ ঠিকঠাক মতো করতে পারবো, বিকজ এই তিনটা সাউন্ড দিয়েই 30-40,000 ওয়ার্ড শুরু হয়। বুঝা গেল? সো যেটা করতে হবে আমাদের সেটি হচ্ছে কি, যে এই তিনটা সাউন্ডকে খুব ভালো করে রপ্ত করতে হবে, যেভাবে আমি করালাম। And I believe এটা খুব সহজ হয়ে গেছে আপনাদের জন্য, and everyone can really do it. Can, right? So everyone can really do it. And if you want to become a very fluent, smart speaker with correct pronunciation, you must be following the way I taught, not taught. কি হবে? I taught. Okay, because এটা teach, taught. Okay. সো পরবর্তী ক্লাসে যাওয়ার আগে আপনারা যেটা করবেন, এই রিলেটেড যেই আমাদের প্র্যাকটিস ওয়ার্কগুলো দেওয়া আছে, কুইজগুলো দেওয়া আছে, সেই কুইজগুলো কি করেন? করে ফেলেন। না কুইজ না, কুইজ, রাইট? সো ইউ নিড টু ডু দ্য কুইজ। ওকে, সি ইউ ইন দ্য নেক্সট ক্লাস। আনটিল দেন, আল্লাহ হাফিজ, বাই বাই।